হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখাবো, কম প্রাইসের মধ্যে ভালো ভালো আইটেম। হ্যাঁ, কম প্রাইসের মধ্যে ভালো ভালো আইটেম। এই যে দেখেন, এই একটা গান সেট, আছে, খুবই সুন্দর, এক্সক্লুসিভ। হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা গান থাকবে, দুইটা সানগ্লাস থাকবে, বাচ্চাদের দুইটা সানগ্লাস থাকবে, দুইটা গান, বুলেট থাকবে এবং টার্গেট এয়া থাকবে। এটার প্রাইস পড়বে যে হচ্ছে যে কি মাত্র 1150 টাকা। 1150 টাকা আপনারা এই জোড়া পিস্তলটি নিতে পারেন। এই সেমটার মধ্যে আরেকটা আছে জোড়া পিস্তল, এটার মধ্যে শুধু চশমা ছাড়া এটা আছে। এটার দাম পড়বে যে হচ্ছে যে কি 850 টাকা। 850 টাকায় একই একই বক্সের মধ্যে একটু, হ্যাঁ, একই সাইজ, একই জিনিসের মধ্যে ছোট বড় দুইটা সাইজ। ওটাতে চশমা আছে, ওটা চশমা ছাড়া। আর গান আছে এই যে এগুলা। হ্যাঁ, যাদের গান প্রয়োজন চশমা সহ এই যে গান, বড় গানটা এটা নিতে পারবেন 1050 টাকায়। তারপর ভিউয়ার্স, এই যে একটা গান দেখেন, হ্যাঁ, এটাতে দুই রকমের বুলেট, ম্যাজিক বুলেট, টার্গেট, গান, চশমা, এটা আছে। এটার দাম পুরো 1500। আবার অ্যাভেঞ্জার্সের একটা ফিগার আছে, অ্যাভেঞ্জার্সের বড় ফিগার, এটা নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা মাত্র 1000 টাকা, বড় সাইজের। আবার ছোট সাইজের একটা আছে অ্যাভেঞ্জার্সের ফিগার, ছোট সাইজ আছে এগুলোর মধ্যে, ওইটার মধ্যে ছোট সাইজ আছে। এটা বড় সাইজের অ্যাভেঞ্জার্সের ফিগার। এটার মধ্যে দুইটা সাইজ হয়, সেমটাই ছোট বড় দুইটা সাইজ হয়। ছোটটার দাম হবে হচ্ছে 600 টাকা, আর এটা হচ্ছে বড়টা। হ্যাঁ, এটা টাইলসের মধ্যে হচ্ছে যে কি আপনারা দেখেন, এই যে প্রায় 12 ইঞ্চি, 12 12 24 ইঞ্চি টাইলসের মধ্যে। তো যাদের দরকার, বিভিন্ন ধরনের গান আছে আমাদের, হিউজ গান কালেকশন আছে, রিচার্জেবল বড় গান আছে। এই যে দেখেন, এটাতে এক্সট্রা বুলেটের খোসা পড়বে, ঠিক আছে। এই যে দেখেন, এক্সট্রা বুলেটের খোসা পড়বে, এক্সট্রা বুলেট আছে, রিচার্জেবল। এই গানটার দাম পড়বে যে হচ্ছে যে কি আপনার 2800 টাকা, 2800 টাকা। বিভিন্ন ধরনের গান কালেকশন আছে আমাদের। আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। হিউজ গান কালেকশন। এরপর দেখাবো হচ্ছে যে কি আপনাদেরকে ডল হাউস। এই যে সুন্দর একটি ডল হাউস। এই ডল হাউসটার দাম পড়বে হচ্ছে যে আপনার 1350 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। 1350 টাকায় আকর্ষণীয় ডল হাউসটি আপনারা কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে ঘর আছে, এই যে ফ্যামিলির মেম্বার এবং অনেক ইনস্ট্রুমেন্টটাও আছে। 1350 টাকায় আকর্ষণীয় ডল হাউসটি কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো এই যে ট্রলি সিস্টেম কিচেন সেট, খুবই সুন্দর, এক্সক্লুসিভ, স্মার্ট একটি অপশন। এটার মধ্যে হচ্ছে যে কি আপনার একটা হবে হচ্ছে যে ড্রেসিং টেবিল, আর একটা হবে কিচেন। এটার হাইট হবে হচ্ছে যে কি আপনার 63 সেন্টিমিটার হবে উচ্চতা। এবং কি হচ্ছে যে কি আপনার এই দৈর্ঘ্য হবে হচ্ছে যে কি আপনার 53 সেন্টিমিটার, প্রস্থ হবে 24.5 সেন্টিমিটার, একই হাইটের। এই ট্রলিটি নিতে পারবেন 2500 টাকায়। 2500 টাকায় আকর্ষণীয় ট্রলি, কিচেন এবং ড্রেসিং টেবিলটি কালেক্ট করতে হবে। খুবই শক্ত মজবুত হবে, বাইরের, এগুলো ইম্পোর্টেড আইটেম। হিউজ খেলনা কালেকশন আছে, আসেন দেখাই। এই যে এই ডলগুলো নিতে পারেন, এগুলো ব্যাগ সিস্টেমের মধ্যে, রাবারের ডল, পুরো বডিটা রাবারের হবে। হ্যাঁ, এই ব্যাগ ডলটি রাবারের। এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 1000 টাকায়। 1000 টাকায় রাবার। এটা কিন্তু এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, মডেল হয়, প্লাস্টিকের হয়। প্লাস্টিকেরটা আছে, প্লাস্টিকেরটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 850 টাকা। আরও কম দামিও আছে, মিউজিক সহ। এবং হিউজ পরিমাণের আমাদের মিউজিক খেলনা কালেকশন আছে। তো আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এই যে হচ্ছে যে ফ্রোজেনের
ফ্রোজেনের কিচেন সেট, এবং এই যে সুন্দর ডল হাউস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং কি এই যে রিং গেমটা, এই রিং গেমটা নিতে পারেন। এগুলো বাইরের বড় সাইজের বাইরের রিং গেম। এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 650 টাকা। 650 টাকায় আকর্ষণীয় বড় রিং গেমটা নিতে পারেন। এরপর অকি টকি আছে, অ্যাভেঞ্জার্সের অকি টকি। হিউজ খেলনা কালেকশন আছে, হিউজ খেলনা কালেকশন, ড্রোনের কালেকশন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকে। এবং লেগো কালেকশন আছে, অনেক লেগো কালেকশন আছে। মাইনক্রাফটের, ফায়ার সার্ভিসের অনেক ভালো ভালো লেগো আছে। এবং পেঙ্গুইন গেমটা আছে, খুব সুন্দর চায়না পেঙ্গুইন গেম। এই সেটি পেঙ্গুইন, এটা নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা মাত্র 800 টাকা। 800 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মেকআপ বক্স দেখেন, ইউনিকর্ন, ইউনিকর্ন মেকআপ বক্স নতুন আসছে, একেবারে লেটেস্ট। এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 850 টাকা। এবং কি আইসক্রিমেরটা আছে, আইসক্রিমেরটা নিতে পারবেন হচ্ছে যে কি মাত্র 1000 টাকায়। 1000 টাকায় আকর্ষণীয় খেলনাগুলো নিতে পারেন। এবং ছোটো বাচ্চাদের হিউজ খেলনা কালেকশন আমাদের। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদেরকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে আগে শুধু কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে। এর পরবর্তীতে আপনারা হচ্ছে বাকিটা পেমেন্ট করবেন প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে। এরপর হচ্ছে যে আপনার বল গান আছে, এই যে হ্যাঁ বাবলস গান, বাবলস গানটা নিতে পারেন মাত্র 600 টাকায়। 600 টাকায় আকর্ষণীয় বড় বাবলস গানটি নিতে পারবেন, অনেকগুলো বাবলস বের হবে। হ্যাঁ, রোবট আছে, হিউজ খেলনা কালেকশন, হিউজ খেলনা কালেকশন। আপনাদের যেটা দরকার, আমাদের নতুন নতুন অনেক গাড়ির মডেল আসছে। এই যে এগুলো ওয়াচ কার, খুবই সুন্দর। এগুলোর মধ্যে অনেক গাড়ির কালেকশন আছে, প্লেন আছে, রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল রিচার্জেবল গাড়ি আছে, ধোয়া বের হবে, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ নতুন নতুন অনেক গাড়ির, মনস্টারের অনেকগুলো মডেল আছে। এই যে ফায়ার সার্ভিসটা আছে, ফায়ার সার্ভিস। এবং হিউজ খেলনা কালেকশন আমাদের, আমাদের হিউজ খেলনা কালেকশন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি আপনাদের হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। এরপর 4 পিসের ব্লাইন্ডার সেট আছে। এবং মেকআপ বক্সের মধ্যে যে মৎস্যকন্যা মেকআপ বক্স একটা আছে, এটার দাম পড়বে 850 টাকা। 850 টাকায় এই মৎস্যকন্যা মেকআপ বক্সটা আপনারা কালেক্ট করতে পারেন। এরপর ট্র্যাক রেসার আছে, খুব সুন্দর ট্র্যাক রেসার। 4 পিস গাড়ি থাকবে, উপরে হেলিকপ্টার উঠবে। ডাইনোসরের কালেকশন আছে, হিউজ ডল হাউস আছে, নতুন নতুন অনেক খেলনা আসছে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এখানে আসছে অনেক গাড়ি, ড্রোন কার, কম প্রাইসের মধ্যে ছোট খেলনা, এগুলো নিতে পারবেন 250 টাকা করে। এগুলো নিতে পারবেন 250 টাকা করে। রোবট কার, মেটাল গাড়ির সেট আছে অনেক, ড্রোন কালেকশন আছে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। আমাদের কাছে যে কোনো ধরনের খেলনা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো টয় বক্স, হ্যাঁ, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। হিউজ খেলনা, সফট খেলনাগুলো আছে, বাচ্চাদের জন্য সফট খেলনাগুলো নিতে পারেন। হার্ড খেলনা আছে, সফট খেলনা আছে, হিউজ খেলনা কালেকশন। এবং কি হচ্ছে যে এই যে পুল খেলনা আছে, বাচ্চাদের বিলিয়ার্ড, বড় সাইজের, বড় সাইজের বিলিয়ার্ড আছে, হিউজ খেলনা কালেকশন। আপনাদের যে আইটেমটি দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ খেলনা কালেকশন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন, নতুন নতুন খেলনা কালেকশনের। বারবিক আছে, এক্সক্লুসিভ যত খেলনা আছে সবগুলো আমাদের কাছে পাবেন, আপডেট খেলনা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর জন্য।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। বার্থডে আইটেমও আছে আমাদের, বার্থডে আইটেম সবগুলো আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনার শুধু হচ্ছে যে কি অনলাইনে ডেলিভারির ক্ষেত্রে আমাদেরকে শুধু আগে কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে, দেন হচ্ছে যে কি আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে বাকিটা পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি। কিচেন আছে, ডল হাউস, ড্রেসিং টেবিল, সব ধরনের অপশন আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।